হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার চ্যানেল পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর একটি ছোট্ট গাড়ি, বাচ্চা গাড়ি, কম বাজেটের মধ্যে। তো যারা চাচ্ছেন যে খুব কম বাজেটের মধ্যে একটা গাড়ি কিনবেন, গাড়ি প্রয়োজন বাট বাজেট কম, তাদের জন্য ছোট্ট একটি গাড়ি নিয়ে আসলাম, সুপার কন্ডিশন একটি গাড়ি। আপনাদের পুরো গাড়িটা আপনাদের ওভারঅল দেখাবো, পুরো রিভিউটা দেখাবো। খুব সুন্দর একটি গাড়ি। দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসেন পুরো গাড়িটা আমরা দেখি। হ্যালো বন্ধুরা, এই যে গাড়িটা দেখেন, গাড়িটা হচ্ছে টয়োটা স্টারলেট। খুব সুন্দর একটি গাড়ি, ছোট্ট গাড়ি। হ্যাঁ, আসলে ছোট্ট গাড়ি এত গুড কন্ডিশন এখন সচরাচর আসলে পাওয়া যায় না। তো দেখেন পুরো গাড়িটা আপনাদেরকে দেখাই, তারপর একটু ডিটেলসটা বলে দিব। দেখেন, ঢাকা মেট্রো 13 সিরিয়ালের একটি গাড়ি। এটা হচ্ছে টয়োটা স্টারলেট রিফ্লেট। হ্যাঁ, রিফ্লেট। ব্যাক লাইটগুলো দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল লাইট, চেঞ্জ হয় না এখনও লাইটগুলা। পিছনের গ্লাসটা 100% অরিজিনাল গ্লাসও চেঞ্জ হয় নাই। পিছনে একটি স্পলার আছে, ব্যাকডালার উপরে একটি স্পলার আছে, খুব সুন্দর, গুড কন্ডিশন। সামনে হেডলাইট, পার্কিং লাইট সব কিছু অরিজিনাল আছে, মাশাআল্লাহ। এখন আপনাদেরকে নিয়ে যাব ইঞ্জিন রুমটা দেখানোর জন্য। আপনাদেরকে এখন দেখাবো ইঞ্জিন রুমটা, তারপর আমরা ভিতরে আসতেছি। একটু ইঞ্জিন রুমটা দেখেন, একটু ভালো করে ফলো করে দেখবেন। ইঞ্জিন রুমটা এত ফ্রেশ, গুড কন্ডিশন। ইঞ্জিন নেম প্লেট, চেসিস নাম্বার, বডি এত সুন্দর, সুপার কন্ডিশন, একদম আনটাচ গাড়ি, কোথায় কোনো টাচ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনের মার্সেলটা দেখেন, যা আছে সব অরিজিনাল। আসলে এত পুরাতন গাড়ি, এত ফ্রেশ কন্ডিশন খুব কম পাবেন। সামনের বনারটা দেখেন, বনারের স্টিকারগুলো এখনো, অরিজিনাল স্টিকারগুলো এখনো আছে। এই যে দেখেন বনারের স্টিকারগুলো খুব সুন্দর। ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন আছে। আপনারা যখন আসবেন, ফিজিক্যালি দেখবেন, স্টার্ট করবেন, ইঞ্জিনের সাউন্ডটা শুনবেন, তখনই বুঝতে পারবেন খুব সুন্দর স্মুথ ইঞ্জিনটা। ব্যাটারিটা মাশাআল্লাহ নতুন লাগানো আছে, ব্যাটারি কাট আছে গাড়ির মধ্যে। তো আপনাদের বলে রাখি, গাড়িটা সিএনজি করা আছে। ছোট্ট গাড়িতে এমনি কস্ট কম, ফুয়েল কস্ট খুবই কম। তারপর দেখাই, সিএনজি করা আছে, কস্ট তো আরও কম। পিছনে দুটি স্পিকার আছে গান শোনার জন্য, মিউজিক শোনার জন্য। মাশাআল্লাহ, ফ্রেশ, 100% ফ্রেশ। এখন আমরা চলে যাব ভিতরে বসে আমরা গাড়ির ডিটেলসটা একটু বলে দিব। সামনে দরজার পেট কাভার, ড্রাইভিং সাইড, সামনের লুক, অটো গিয়ার, স্টার্টিং হর্ন সিস্টেমটা দেখেন। স্টারলেট গাড়ির, রিপ্লেট গাড়ির হর্ন সিস্টেমটা খুব সুন্দর লাগে। এই জিনিসটা আমার খুব সুন্দর সিস্টেম। তো বন্ধুরা, এখন আপনাদের তো পুরো গাড়িটা দেখালাম। ও একটা জিনিস দেখাতে ভুলে গেছি, একটু আসেন আপনাদেরকে বাইরে নিয়ে যাই, আরেকটা জিনিস দেখাই আপনাদের। এই যে একটা জিনিস ভালো করে একটু দেখেন,
সামনে গ্লাসটা অরিজিনাল গ্লাস, স্টিকার আছে, নাম্বার প্লেটের ডিজিটাল নাম্বার প্লেটের স্টিকারটা আছে। তার এই যে দেখেন একটা জিনিস, গাড়িটা সর্বপ্রথম কার ছিল, গাড়িটা ফার্স্ট পার্টি শোরুম মালিক বলতে যা বোঝায় সেটা হচ্ছে শোরুম থেকে যে ভদ্রলোক গাড়িটা একদম নতুন কিনে নিয়েছিল সে হচ্ছে একজন সচিব অফিসার্স ক্লাবের, তার একটি স্টিকার আছে গাড়িটার মধ্যে। আচ্ছা, তারপরে কয়েক বছর পরে গাড়িটা সচিব সাহেবের কাছ থেকে গাড়িটা কিনেছে একজন সেনা পার্সন গাড়িটা ইউজ করছে। তো সেনা পার্সনের স্টিকারটাও দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, গাড়িটা ফার্স্ট হ্যান্ড ছিল সচিব, সেকেন্ড হ্যান্ড সেনা পার্সন। তো তারপরে এই তো এখন যে নিবে তার কাছে চলে যাবে গাড়িটা। সামনে ড্যাশবোর্ডে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, সামনে ড্যাশবোর্ড স্টার্টিং একটা ইয়ার ব্যাগ আছে, দেখেন স্টার্টিং ইয়ার ব্যাগ আছে, প্লাস সামনে বাম পাশে একটা ইয়ার ব্যাগ আছে। তো যাক, অনেক কিছুই দেখালাম, অনেক কথাই বললাম। তো আপনাদেরকে এখন একটু ডিটেলসটা একটু বলে দিই, গাড়ি ডিটেলসটা। হ্যাঁ, আমার একটু রানিং এর রেকর্ডিং করুন, আমি যাই। ডিটেলসটা আপনাদেরকে একটু দেখাই দিই। সেটা হচ্ছে গাড়িটার নাম কি? গাড়িটার নাম হচ্ছে টয়োটা স্টারলেট রিফ্লেট। হ্যাঁ, মডেলটা হচ্ছে কত? মডেলটা হচ্ছে 97 মডেল। রেজিস্ট্রেশনটা কততে? 2001 রেজিস্ট্রেশন। সিরিয়াল কত? ঢাকা মেট্রো গো 13 সিরিয়ালের একটি গাড়ি। ইঞ্জিন সিসি হচ্ছে 1331 সিসি। ইঞ্জিন হচ্ছে ইয়াফা ইঞ্জিন, অটো গিয়ার, অল অটো, 4টা ডোর অটো, স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো। তো গাড়িটা ফার্স্ট হ্যান্ড শোরুম মালিক হচ্ছে একজন সচিব সাহেব গাড়িটা শোরুম থেকে নিউ নিছে, ওনার কাছ থেকে একজন আর্মি পার্সন নিছে। তারপরে গাড়িটা এখন যে নিবেন তার হাতে চলে যাবে। তো বিষয়টা হচ্ছে আসলে গাড়িটা এত ছোট্ট গাড়ি, এত ওল্ড মডেলের গাড়ি, এত সুপার কন্ডিশন আসলে পাবেন না, অ্যাভেলেবেল পাবেন না, পাবেন হয়তো অ্যাভেলেবেল না। আলহামদুলিল্লাহ, আপনারা যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে ছোট্ট একটি গাড়ি কেনার প্ল্যান করতেছেন, তারা এই গাড়িটা অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ 100%। তারপরে যাদের আছে ছোট্ট ফ্যামিলি, শুধু বাসার স্কুল ডিউটি করাবেন, বাচ্চারা শুধু স্কুলে আসা যাওয়া করবে, টাকা আছে, টাকার জন্য প্রবলেম না, বাট ফুয়েল কস্টটা তাদের কম প্রয়োজন, যে ফুয়েল কস্টটা, জ্বালানি খরচটা কম প্রয়োজন, তাদের জন্য এই গাড়িটা আমি বলবো যে 100% তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট। কারণ কম কষ্টের মধ্যে আপনারা এই গাড়িটা ইউজ করতে পারবেন। আচ্ছা, তারপরে আসেন ঢাকার মধ্যে অনেকের বাসা খুব অলিগলি চিপাচাপা, তো বড় একটি গাড়ি কিনলে সেই পার্কিংয়ে, নিজের পার্কের মধ্যে গাড়ি রাখাটা খুব টাফ হয়ে যায়। তো যে জন্য তাদের জন্য হচ্ছে এই গাড়িটা নিতে পারেন। যত চিপাচাপাই হোক, খুব আরামায় সেই গাড়িটা নিজের বাসায় ঢুকাতে পারবেন, পার্কিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। তো আপনারা আসেন, গাড়িটা দেখেন, ভিজিট করেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো গাড়িটা দেখবেন কোথায়, লোকেশনটা কোথায়? ধানমন্ডি ভূতের গলি সেন্ট্রাল হসপিটালে ঠিক উল্টা পাশে। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যখনই আসবেন ফোন দিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে গাড়ি দেখাবো, আপনারা টেস্ট ড্রাইভ করবেন, চালাবেন, সব কিছু সুযোগ আছে, চালাবেন, দেখবেন, ভালো লাগবে, তারপরে নেবেন ইনশাল্লাহ। তো প্রাইসটা একটু আপনাদের বলে দিই। এটা আমাদের আস্কিন প্রাইস হচ্ছে 4,20,000 টাকা। হ্যাঁ, তবে এটা আমাদের ফিক্সড প্রাইস না, অবশ্যই কমবে। আপনারা আসেন, একটু অনার করে দেবো আপনাদের জন্য। তো পেপারস আপ টু ডেট আছে, পেপার নিয়ে কোনো টেনশন নাই। গাড়িটা এখন ইঞ্জিন কমপ্লিট, এসি কমপ্লিট, চাকাগুলো ভালো আছে, পেপারস আপ টু ডেট, কোনো টেনশন নাই ইনশাল্লাহ। তো আসলে ভিডিওটা আর বড় না করে শেষ করে দিই আজকের মতো। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আমার ভিডিও ভালো লাগলে, আমার কথা ভালো লাগলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরপরে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। এ বলে শেষ করতেছি আমি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।